সুন্দর টয় ট্রেন যাচ্ছে। ট্রেনে উঠেছে রে, বলবি তো ট্রেনে উঠে কেমন লাগছে বলবি না? হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিন্সেসরুপা অফিশিয়াল। সবাই কেমন আছে? সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। আর এখন দেখো পেছনের এই ব্যাকগ্রাউন্ডটাকে বুঝতে পারছো কি দেখাচ্ছে বলো তো? ও হচ্ছে দার্জিলিং এর টয় ট্রেন। আমরা ঘুরতে এসেছি এখানে। দাদা ওই যে পেছনে পুচকু এসছে, আর দিদি জিজু ওখানে। এবার হচ্ছে নাকি এখানে ঢুকবো, মানে টিকিট কাটতে হবে। জানি না আসলে ধোঁয়াটা উঠবে কিনা, ধোঁয়াটা উঠবে কিনা জানি না, গিয়ে দেখতে হবে। চলো তাহলে যা যা। ও দাদারা সবাই দেখতে ও এই বোটে না চললে তো ভালো লাগবে না দেখছি। চলো একটু এক রাউন্ড মেরে আসি ভেতর থেকে। ও ট্রেনের লাইন রয়েছে তো, বেশ ভালো। এই যে ট্রেন, ওইদিকে কি নেব? কেমন লাগছে? ট্রেন আসবে, এই সামনে দিয়েই তো যাবে ট্রেন। ভালো একটা জিনিস বলো তো, এটা হচ্ছে যেটা দেখাবো, ও হচ্ছে গিনিপিগ। ওই যেগুলো লেজ নেই সুন্দর করে দেখাতো একটু দেখি। হ্যাঁ দেখো গেই, আমি না গিনিপিগ আগে দেখিনি, এই যে আজকে দেখলাম। জানিস না, সত্যি কথা, শুধু পড়ায় পড়েছিলাম তাই। এই যে গিনিপিগ দেখলাম আমি আগে, টয় ট্রেনে ভিডিও বানাবে তাই না? ওটা হলো টয় ট্রেন স্টেশন। একটা রিলস বানাবো, তা কখন ছাড়বো দাঁড়িয়ে আছে। এখন স্টেশন ছাড়েই সামনে স্টেশনে যাবো। সুন্দর টয় ট্রেন যাচ্ছে। হচ্ছে আমরা যে মানে স্টেশন, ওই তখন ট্রেনটা দেখালাম না টয় ট্রেনটা, তার স্টেশনে এখন বসে আছে। স্টেশনে বেশি কেউ বলতে, হ্যাঁ স্টেশনে বেশি কেউ এখন নেই, আর আমরা এখানে কিছু আছি, ওইখানে কিছু লোকেরা আছে। আর তারপরে হচ্ছে ও ট্রেনটা ও দিকে থেকে আসছে। এবার এখানে যখন স্টেশনে ট্রেনটা দাঁড়াবে, তারপরে হচ্ছে আমরা ওই ট্রেনটাতে উঠবো। আর দেখো কত সুন্দর, ভালো একটা পার্ক। সুন্দর এ হচ্ছে পার্কটার নাম হচ্ছে টয় ট্রেন, যার জন্য এখানে টয় ট্রেনটা আছে। বাট ধোয়া কিন্তু হয় না। হ্যাঁ লাইনের উপর থেকে, মানে এখানে এসে এসে লাইনের উপর থেকে ট্রেনটা চলে যাচ্ছে। খুব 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 ভালো লেগে যাচ্ছে। ওর ট্রেনটা আসছে আর কিছুক্ষণ পরে আসবে, আর আমরা হচ্ছে এখনটা ওই ট্রেনটাতে উঠবো। ও এখান থেকে ট্রেনটা স্টেশনে এখন দাঁড়াবে, আর আমরা হচ্ছে স্টেশনে উঠবো। সবাইরা দাঁড়িয়ে পড়েছে স্টেশনে ওঠার জন্য। দাদা আগে চলো, জায়গা পাবো না। ও অনেক লোক হয়ে গেছে, এই চল দি, আচ্ছা চলো। ট্রেনে উঠেছে রে, বলবি তো? ট্রেনে উঠে কেমন লাগছে বলবি না? আগে বল হাই গাইস, ট্রেনে উঠে কেমন লাগছে? হ্যাঁ এখানে সবাই ট্রেনে উঠে গেছে, পিছন থেকে সামনে থেকে উঠে গেছে। কিছুক্ষণ পর হয়তো আরো কিছু কিছু লোক আসবে, মানে পুরো ঘরেনি ঘরতে ব্যস্ত, তারপর ছেড়ে দেবে। ট্রেন ছেড়ে দিয়েছে, দিয়ে দিল। কত মজা লাগে, বাহ সাথে কাচের পাতা সবুজ, কাচের পাতা সবুজ।
বোট ঘুরে নিল। স্টেশনে ঢুকে গেছি, কাজল দিকে স্টেশন। স্টেশনে লাইট দিয়ে দিয়েছে, আর একটা পাক ঘুরতে পারবো ব্যাস। আমাদের হচ্ছে ট্রেনটা এসে গেছে। স্টেশন এখন স্কুল ছুটির আওয়াজ আসবে, দেখবি দেখবে দেবে আওয়াজ দেবে। শেষ হয়ে গেছে, চলো कृपया ध्यान दीजिए বল দা অ্যালাউন্সটা কর, অ্যালাউন্সটা। সবাই নেমে গেছে, ওই দেখো সবাই নেমে গেছে, আমরাও নেমে গেছি। আমরা বোট চালাবো, আমরা বোট চালাবো। আর আমি তো সত্যি কথা বলি, আমি বোট চালাতে একটু যাই না। কে যাবে? আর গেলেই হবে একা একা। হ্যাঁ বোর্ডের দায়িত্ব থাকবে আমাদের। আমরা আবার যাচ্ছি বোট চালাতে। বোটে উঠে গেছে, আমি তো বোট চালাচ্ছি আর ও হচ্ছে ব্যালেন্সটা করে রাখছে। ট্রেনের দিকে চল, ট্রেনের দিকে। আর ট্রেনের দিকে চল স্টেশন। ওয়াও, মানে কি বলবো, অসাধারণ লাগছে দেখতে। দেখো, আর তখন আমরা বিকেলবেলা এসেছিলাম, বিকেলে পার্কটা ভালোই বড়। ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে। কটা বাজে দাদা? ও অনেক বাজে, তাও 7:30 8টা বেজে গেছে। 7:10 বাজে। এগুলো পাতে ও পাচ্ছে না, একার পায়ে কষ্ট হয়। জুতো ছড়া, জুতো নিয়ে আমার পায়ে পা দিবি না কিন্তু। আর আমিও এখন সাহসটা কম নাই ছেলেটার একদম। ব্যাস এদিকে দাদা, এদিকে দেখা। দিদি আমাদের এই বসুন্ধরা পাহাড় মাঝে আছে, খুব সুন্দর লাগছে। দেখো জাস্ট গঙ্গা পাড়ের মতো স্টেশনটা, দেখো কি সুন্দর স্টেশনটা। আর ওদিকে ট্রেন ঢুকে গেছে, ওই যে ব্যাস ট্রেন স্টেশনে ঢুকে গেছে। আর আমরা বোর্ডে উঠেছে। বোর্ডের নিয়মটা হচ্ছে 20 মিনিট চালাতে পারবো। 20 মিনিট পরে ওখানে আবার ব্যাকে চলে যেতে হবে। আর যদি 20 মিনিট পরে যদি আরো 5 মিনিট বেশি হয়ে যায় তাহলে আরো ভাড়াটা লাগবে বেশি। এই জন্য আমরা উঠলাম 7:10-এ, নেমে যাব 7:30-এ। ঠিক আছে, তো একটু কিছুক্ষণ এখন বোটটা চালিয়ে বেশ বোট চালাচ্ছি। অসাধারণ, এত সুন্দর লাগছে না কি বলবো। অনেক গরমের মধ্যে এই যে জলের মধ্যে থেকে বোটটা চালানো। হাওয়াটা ঠান্ডা, একটা হাওয়া হাওয়া ভাব, আর বেশ মজা লাগছে। ঘোরাবো তো, চা না চললে পরে ঘুরবে। নে ওই জায়গায় ঘুরাবো, ওই কর্নার দিয়ে যা। মানে উল্টো ঘুরাচ্ছিস কেন? এই চল, এই সাইডটাতে লাইট নেই, ব্যাক ক্যামেরা লাগে। ও আছে লাইট আছে, বলতে ওই সাইডে লাইট আছে। চলো পেছন ঘোরা, পেছন ঘোরা, পেছন ঘোরা। আমাদের বোট ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা নেমে আমি উল্টে এমনটা যাবে আবার পাবে হচ্ছে। ব্যাস নেমে গেছে। ও দাদা ওরা সবাই নামবে এখন। এবার কে আসবে? তুই চলে আয়, আর এ না উঠতেই যায়, শরীর ছেড়ে দেবে।
ও শরীর পুরো ছেড়ে দেয়, ওরা সব টেনে টেনে তুলতে হবে। এ চলে আয়, কোনো মাথা লাগেনি, আয়। না না, কোথায় মাথা লেগেছে? ব্যাস, বোট করা সমাপ্ত। দাদা এসো এসো, বোটটা ঘুরে ভালো লাগলো? জল খাচ্ছে। চলো, আমাদের হচ্ছে ঘোরা হয়ে গেছে, আমরা এখন এক পা দু পা করতে করতে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বাবা চলো, বেরিয়ে গেছি, শেষ। আর হচ্ছে এটা হচ্ছে ওয়াটারল্যান্ড টয় ট্রেন পার্ক। এটা পার্কটা থেকে ঘুরলে খুব মজা পাবে। আর ভিডিওটা দেখো, আর তোমার লাইক কমেন্ট সাবস্ক্রাইবারটা করে দাও। আর টাটা।